ঝাড়া মেরে কি করলো? শেষ শেষ। নাম না, খাইবো না, নামবো না। আমরা এদিকে আর করে খাওয়াও না, দেখলেই খাবি। এটাতে খিদা লাগছে কে? হ্যান্ডো, রাইতে ঘুম কেমন হয়েছে? দেখ কি করে, দেখ আমার কামড়ায় কি করতিস। কম্বলে বয়। কিসে? আচ্ছা হ্যান্ডো, আরে বাবা পাগল হয়ে গেছে। আগে ঠান্ডা হোক। বিল্লা এই যে দুধ এদিকে।
খাইতে খেতে পেট টাইট হয়ে গেল। এই যে আও এই যে আচ্ছা আর চেয়ার খেতেছে। এটা কাটা খাইবো তাহলে? এটা কাটা খাইবো? এই যে এই যে এই যে ও ছাড়। দুধ है ना ছাড়। खा एक लग खा पल्ले खा ना অবস্থা দেখছ আমার। হ্যাঁ বিদেশি পাখির দেশি নাম তোর রাঙ্গা না, এটার নাম রাঙ্গা। ক্লিয়ার কর। এটার নাম রাঙ্গা, এটা হলো ভাঙ্গা, এই হইতেছে ভুতু, আর এই হইতেছে হ্যানজো। তুই খেলা বলে কামড়াইতেই চাস? হ্যাঁ